প্রিয় দর্শক, 2023 ওয়ানডে বিশ্বকাপ ট্রফির যাত্রা শুরু হয়েছে মহাকাশ থেকে। মহাকাশে ট্রফি উন্মোচনের পরই বিশ্ব ভ্রমণে বের হয় ট্রফি। গত 27শে জুন আয়োজক দেশ ভারত থেকে শুরু হয় বিশ্বকাপের বিশ্ব ভ্রমণ। বিশ্ব ভ্রমণের অংশ হিসাবে 7ই আগস্টে বাংলাদেশে এসেছিল ট্রফি। মেঘ বৃষ্টির দিনে দেশের আইকনিক স্পট পদ্মা সেতুর সামনে হয়েছে ট্রফি ফটো সেশন। 9 আগস্ট পর্যন্ত বাংলাদেশে ছিল বিশ্বকাপ ট্রফি। এরপর 16 আগস্ট আইসিসি তাদের ফেসবুক টুইটার পেজে তাজমহলের সামনে রাখা বিশ্বকাপ ট্রফির ছবি পোস্ট করে। তাজমহল ও পদ্মা সেতু দুই জায়গায় রাখা ট্রফি দুটির তুলনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। সেখানে দেখা যাচ্ছে পদ্মা সেতুর সামনে রাখা ট্রফির নিচে মুদ্রার মতো একটি গোল চিহ্ন আছে। এই ট্রফিতে আইসিসির কোনো লোগো নেই। অন্যদিকে তাজমহলের সামনে রাখা ট্রফির নিচে একাধিক গোল চিহ্ন আর আইসিসির লোগো ছিল। আসল না নকল, কোন ট্রফি বাংলাদেশে এসেছিল তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছিল তুমুল আলোচনা সমালোচনা। এ ব্যাপারে যোগাযোগ করা হয় আইসিসির সঙ্গে। ট্রফির বিশ্ব ভ্রমণের সঙ্গে যুক্ত আইসিসির এক কর্মকর্তা জানিয়েছেন, ভারতে যে ট্রফিটি ভ্রমণ করেছে সেটা তাদের স্থায়ী ট্রফি। এটি শুধু আয়োজক দেশ ফটো সেশন করতে পাঠানো হয়, বাকি সময় আইসিসির সদর দপ্তরে থাকে। আর বাংলাদেশে এসেছিল ইভেন্ট ভিত্তিক ট্রফি। এই বিশ্বকাপে যে ট্রফিটি তুলে দেওয়া হবে চ্যাম্পিয়ন দলকে, সেটি এসেছিল বাংলাদেশকে। একই নকশার ট্রফি দেওয়া হয়েছিল 2019, 2015 এবং 2011 বিশ্বকাপ বিজয়ীদের। বিশ্বকাপ ট্রফি নিয়ে বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী বলেন, আমাদের দেশে এসেছে যেটা, সেটি ইভেন্টের ভিত্তিক ট্রফি। ইভেন্টের ট্রফি ডিজাইন একটা রাখা হয়, আর স্থায়ী ট্রফি আইসিসি নিজেদের কাছেই রাখে। যেহেতু ভারত আয়োজক, সে কারণে ওখানে তারা পাঠিয়েছেন। ধরুন শ্রীলঙ্কা জিতলো বিশ্বকাপ, ওরা আমাদের দেশে যে ট্রফি ঘুরে গেল সেটাই পাবে। তো প্রিয় দর্শক, এই ছিল বিসিবির এবং আইসিসির তরফ থেকে ট্রফির বিষয়ে সর্বশেষ আপডেট তথ্য। সকল বাধাংশ থাকুন আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।